আসসালামু আলাইকুম, স্বাগতম মাস্টার গোট ফার্মের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে ছাগলের ওজন আমরা কি ফিতার সাহায্যে কীভাবে পরিমাপ করতে পারি সেই বিষয়ে। এখন যে মাপটা নিচ্ছি সেটা হচ্ছে ছাগলের উচ্চতা। তারপরে এখন যে মাপটা নিচ্ছি আমি ছাগলের, এটাকে বলা হয় ছাগলের দৈর্ঘ্য বা ছাগলের লম্বা। এটা হচ্ছে সামনের দুই পায়ের জোড়া থেকে পিছনের দুই পায়ের জোড়া পর্যন্ত। আর শেষে যে মাপটা নেব এটা হচ্ছে ছাগলের বের বা ছাগলের ঘের বলা হয়। এটা হচ্ছে হৃৎপিণ্ডের থেকে একটু সামনের অংশের মাপ। ছাগলের ওজন পরিমাপ করার জন্য আমাদের দুইটি মাপ প্রয়োজন। সেটা হচ্ছে একটি হচ্ছে ছাগলের ঘেরের মাপ, আর একটি হচ্ছে ছাগলের লম্ব যে মাপটা সেটা। এখন যে ছবিটি দেখছেন এই ছবিটিতে যেটা লাল আর সবুজ আছে, এই দুইটা মাপই আমাদের দরকার। এখন আসি ছাগলের ওজন নির্ণয়ে। আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে ছাগলের উচ্চতা 37 ইঞ্চি, যেটা ওজন নির্ণয়ে কোনো কাজ নেই। এরপর যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে ছাগলের দৈর্ঘ্য 36 ইঞ্চি। তারপর পেয়েছি ছাগলের বুকের বের বা ঘের, এটা পেয়েছিলাম 35 ইঞ্চি। এখন আমরা ছাগল নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা হচ্ছে ছাগলের দৈর্ঘ্য গুণ বুকের বের ভাগ 672, আর ওজনটি আসবে হচ্ছে কেজিতে। আমাদের যে ছাগলটি ওজন নির্ণয় করতেছি সেটা পেয়েছি 36 ইঞ্চি হচ্ছে দৈর্ঘ্য আর 35 ইঞ্চি হচ্ছে বুকের ঘের। সুতরাং এখন আমাদের ছাগলটির ওজন হবে সমান 36 গুণ 35 ভাগ 672 কেজি সমান 44,100 ভাগ 672 কেজি সমান 65 কেজি 625 গ্রাম। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। ছাগল পালন সম্পর্কে আরও কিছু ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।